হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো দেখো দেখো, এখানে কতগুলো টয় ভেহিকলস রাখা আছে। এগুলো তো কাদা যুক্ত ফ্রেন্ডস। দেখো দেখো দেখো, তার পাশে রেড কালারের ওয়াটার রাখা আছে। তো এই কাদা যুক্ত কারগুলাকে এখন এই ওয়াটারে আমরা ক্লিন করে নিব ফ্রেন্ডস। তাহলে ভিডিওটি দেখতে থাকো। তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। দেখো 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 ফ্রেন্ডস, সর্বপ্রথমে আমরা একটা কার নিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, এখন আমরা এই পানিতে এটাকে ক্লিন করব। ওয়াও, দেখো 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 দেখো, এটা তো ডুবে গেল। এখন এটাকে আমরা একটু ক্লিন করব। দেখি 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 এটার ভিতর থেকে কি বের হয়। ওয়াও, দেখো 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 দেখো, কাদা যুক্ত গাড়িটি কত সুন্দর ক্লিন হয়ে গেল। ওয়াও, রেড কালার একটি পুলিশ কার। তো এখন এটাকে আমরা এখানে রেখে দিব। তারপরে দেখো কি রয়েছে, আরো একটি কাদা যুক্ত কার। তো এখন এটাকেও আমরা ক্লিন করব। ও দেখো দেখো, চমৎকার একটি হোয়াইট কালারের কার বেরিয়ে আসলো। চমৎকার। এখন এটাকে এখানে রেখে দিব। তারপরে দেখো দেখো কি রয়েছে, আরো একটি কাদা যুক্ত কার। এটাকেও আমরা এখন ক্লিন করে নিব। ও দেখো, রেড কালারের একটি পুলিশ কার। ওয়াও, চমৎকার। তো এখন এটাকে আমরা এখানে রেখে দিব। তারপরে দেখো কি রয়েছে, আরো একটি কার। এটাকে এখন আমরা একটু ক্লিন করব। দেখো, চমৎকার পুলিশ কার, ব্ল্যাক কালারের। এটাকে এখানে রেখে দিব। তারপরে দেখো দেখো কি রয়েছে, দেখো দেখো দেখো, তারপরে কি যেন রয়েছে কাদাযুক্ত। এখন এটাকে তো আমরা ক্লিন করব। ওয়াও, দেখো আমাদের রেড কালার পানি দিয়ে এটাকে আমরা এখন ক্লিন করে নিব। ওয়াও ফ্রেন্ডস, দেখো একটি বিমান, কত সুন্দর, চমৎকার। তো এখন এটাকে এখানে রেখে দিব। তারপরে দেখো কি রয়েছে, আরো একটি কার। এটাকে এখন আমরা একটু ক্লিন করব। ওয়াও, দেখো দেখো কি আসলো, একটি সিএনজি, কত সুন্দর, চমৎকার চমৎকার। এটাকে এখানে রেখে দিব। দেখো দেখো দেখো, তারপরে কি রয়েছে, আরো একটি কার রয়েছে। ওয়াও, এটাকে তো এখন আমরা ক্লিন করব। দিয়ে দিলাম ওয়াশ করার জন্য। ওয়াও, দেখো দেখো দেখো, কত সুন্দর একটি পুলিশ কার, চমৎকার চমৎকার। তো এটাকে আমরা রেখে দিব, এখানে রেখে দিব। তারপরে দেখো কি রয়েছে, আরো একটি স্পোর্টস কার দেখা যাচ্ছে। এটা তো কাদাযুক্ত, এটাকে এখন ক্লিন করে নিব। যা যা যা, ডুবে যা, ডুবে যা। ওয়াও, দেখো কত সুন্দর একটি কার ফ্রেন্ডস। তো এটাকেও আমরা রেখে দিব, এখানে রেখে দিব। হো, কত সুন্দর ক্লিন হয়ে গেছে কারগুলা। তারপরে দেখো বিগ সাইজের একটি কার দেখা যাচ্ছে। এটাও কাদাযুক্ত ফ্রেন্ডস। এখন এটাকেও আমরা একটু ক্লিন করে নিব। ওয়াও, চমৎকার চমৎকার একটি র্যাপ ক্যাপ্টেন কার বেরিয়ে আসলো, চমৎকার। তো এখন এটাকে আমরা রেখে দিব এখানে। ওয়াও, তারপরে দেখো দেখো কি রয়েছে, আরো একটি কার। দেখুন এটাকেও আমরা ক্লিন করব। দেখো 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 দেখো, কত সুন্দর, চমৎকার একটি কার। ওয়াও, একটি কার্টুন কার বেরিয়ে আসলো ফ্রেন্ডস।
ওয়াও, এখন কার্টুন কারটিকে রেখে দেবো এখানে। দেখো প্রতিটি গাড়ি আমরা ক্লিন করে ফেলেছি। তারপরে দেখো কি রয়েছে, একটি বাস রয়েছে, এখন এটাকেও আমরা একটু ক্লিন করবো ফ্রেন্ডস। ওয়াও, একটি ডাবল ডেকার বাস, দেখো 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 বেন 10 বাস, কত সুন্দর, চমৎকার চমৎকার। এই বেন 10 বাসটিকে রেখে দিব আমরা এখানে। তারপরে দেখো সর্বশেষ কি রয়েছে, আরো একটি কার। তো এখন এটাকেও একটু ক্লিন করবো ফ্রেন্ডস। ওয়াও, চমৎকার একটি সিএনজি, দেখো দেখো দেখো। তো এখন এটাকেও আমরা ক্লিন করে ফেলেছি, এটাকে আমরা রেখে দিব এখানে। ওয়াও, দেখো প্রতিটি গাড়ি আমরা ক্লিন করে নিয়েছি ফ্রেন্ডস। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।